আমরা আইলাম না এই যে পানি পানি এই যে পানি পানি ব্যবসা করলে ভালো মতো জিনিস আইতার না তারা ব্যবসা করা যায় সামনে সাইকেল দিলে কি বাধা পায় ভালো লাগে সাইকেল দিয়ে আমাদের কত জায়গায় লয়ে যায় বলো আসো তোমাদের সুলতানা আও বসো বলো কাছে খাই আছে বলো আরে মানুষ কম চাপ কমে আসা যায় বহুত জোয়ার খাবো তুমি भैया এটা 30 টাকা কম হবে না 30 টাকা কেজি 40 টাকা কয় টাকা স্যার 20 টাকা ফেলে দাও পিস নাই ভাইয়া বানানো কয় টাকা 20 টাকা 20 টাকা একটা নাই এটা বানাই দেবো ভালো না